आज मैं जा रहा हूँ गवर्नमेंट कॉलेज ऑफ इंजीनियरिंग एंड लेदर टेक्नोलॉजी 3182 अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना नींदियाँ गिराते हैं और तू ही मेरे दिल की रज़ा है तेरे बिना दिल भी कपाल आज मैं जा रहा हूँ गवर्नमेंट कॉलेज ऑफ इंजीनियरिंग एंड लेदर टेक्नोलॉजी, तो वो सियालदह से बस पकड़ के जाना पड़ेगा, तो चलो चलते हैं, बहुत मजा आएगा, लेट्स गो। वहाँ पे जाके सब कुछ बताएंगे आपको। लाइफ में अगर किसी से बदला लेना है या किसी से दुश्मनी निकालनी है तो कभी गुस्सा मत होइए, क्योंकि लोहा जैसा शक्तिशाली चीज जब गुस्से से लाल होता है तो मुड़ जाता है। गुस्सा आपकी ताकत नहीं, आपकी कमजोरी होती है। स्टेशन आके आपको वहाँ से ऑटो करके चिंगरी गाड़ी जाना पड़ेगा, या फिर आप बिल्डिंग मोड़ बोल सकते हो। बिल्डिंग मोड़ में जाने के बाद वहाँ से बहुत ही पास पड़ेगा आपको, बहुत ही करीब है, 2 मिनट कह रहा हूँ अक्रॉस। अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना नींदियाँ गिराते हैं। अभी आ गया है लेदर टेक्नोलॉजी में और ये रहा फर्स्ट ईयर का स्टूडेंट सुमतेश। हेलो। तो भाई इसके साथ कल बात हुआ था तो राजी हो गया एक बार में, बहुत ही अच्छा है। तो भाई कुछ कहना चाहते हो सुमतेश, बताओ कुछ कैसा लग रहा है? आप भी आए इसलिए हम भी बंगाली में बांग्लादेश बोलते पर कोई অসুবিধা নেই, বাংলা বলো অনেক কি বাংলা দেখে না আমাদের কলেজে এখন ইভেন্ট চলছে কিছু। হ্যাঁ মিছি আর যে থেকে এসেছে অনেকেই, प्लीज आशुन देखबे सबाई मजा आबे एकसाथे। मेरे लिए तो बहुत अच्छा है भाई, मुझे और ज्यादा कंटेंट मिलेगा। कॉलेज एक्चुअली बहुत बढ़िया, अभी सीनियरों के साथ कुछ बातचीत करेंगे, उसके बाद बहुत कुछ बोलेंगे। दिस शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई। पूरा कैंपस घूम के दिखाएंगे आपको मेरे साथ सुमतेश और हर्ष। मेरा नाम हर्ष राव है। हर्ष राव तो फर्स्ट ईयर, फर्स्ट ईयर आईटी डिपार्टमेंट, आईटी डिपार्टमेंट। तो चलो अभी थोड़ा कैंपस दिखाते हैं आपको। तो मरना मेरे रुद्र আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কত দূরে এখনো, আমার পোড়া কপাল। दिस कॉलेज इज नियरली 4 acres, एक्चुअली 4 acres। और एक बात है कि 2000 में यहाँ पे बीटेक स्टार्ट हुआ था एकदम फर्स्ट, जो 99 में बना था तब ये सिर्फ लेदर टेक्नोलॉजी के लिए था, लेकिन 2000 में इसमें बीटेक ऐड हो गया और एमटेक भी है 2005 में। 2005 में एमटेक जो है वो सिर्फ लेदर टेक्नोलॉजी के लिए है और बाकी के लिए नहीं है। देर इज टोटल 3 departments इन बीटेक, फर्स्ट इज कंप्यूटर साइंस एंड इंजीनियरिंग, सेकंड इज इंफॉर्मेशन टेक्नोलॉजी एंड थर्ड इज लेदर टेक्नोलॉजी। आपको पता है इसका एडवांस कोर्स भी होता है शू मेकिंग पे, कोई भी पॉलिटेक्निक या 12th पास स्टूडेंट उसको कर सकता है आके। ओके। उसके लिए एक स्पेसिफिक एग्जाम देना पड़ता है लेकिन वो बहुत चीप होता है तो वो कोई भी कर सकता है। रीजनल ऑफिस है AICTE का, AICTE का रीजनल ऑफिस है और इसमें हमारा मैकेनिकल वर्कशॉप भी होता है। हाँ, ऑल इंडिया काउंसिल फॉर टेक्निकल एजुकेशन। ये हमारा न्यूली बिल्ड हॉस्टल है। हॉस्टल सिर्फ बॉयज हॉस्टल है, सिर्फ बॉयज हॉस्टल, गर्ल्स के लिए अभी कोई फैसिलिटी अवेलेबल नहीं है, फ्यूचर में उसके लिए सोचा जाएगा। ओके। एंड हॉस्टल फीस भी अभी कोई एडमिशन नहीं हुआ ना हॉस्टल में? अभी एक हॉस्टल है कॉलेज का, वो लीज पे लिया गया है, वो दूर में थोड़ा सा, ये अभी जस्ट न्यूली बिल्ड है, ये पूजा के बाद स्टार्ट होगा। ओके ओके। और एक चीज, रैगिंग होता है कि रैगिंग नहीं होता? बहुत फ्रेंडली एनवायरनमेंट है, बहुत फ्रेंडली एनवायरनमेंट है, बहुत अच्छे सीनियर्स है, सीनियर्स के इंटरेक्ट करने के साथ बहुत अच्छा फ्रेंडली बॉन्ड भी बनता है यहाँ पर। सारे सीनियर्स आपको बहुत अच्छे तरीके से ट्रीट करते हैं, कोई भी प्रॉब्लम होने से उनको कॉल करने से वो आपको उसी टाइम हेल्प करने के लिए इमीडिएटली आ भी सकते हैं अगर आप यहाँ रहते।
भाई कॉलेज में लिफ्ट भी है भाई, हमारे वाले में लगाओ कोई, पैर दर्द करता है भाई सीढ़ी चढ़ते चढ़ते। आप दो ना, आप दो ना। এই রুমে আমাদের অনেকগুলো ক্লাস কন্ডাক্ট করা, তারপরে অনেকগুলো এক্সামিনেশন দেওয়া হয়, যেটা অন্য বাইরে থেকে হয়। সব পেপারসগুলো এখানে এসে রিটেন রিটেন এক্সামিনেশন কন্ডাক্ট করা। टेक्नोलॉजी का जो वर्कशॉप है उसके अंदर हम लोग यहाँ पे सब सिलाई मशीन और प्लस लेदर के पीसेस भी है, मैं दिखाता हूँ आपको। सो दिस आर दी लेदर्स, बहुत टाइप के लेदर आप देख सकते हो यहाँ पे। और यहाँ पे जो बोला कि बाद में एक्स्ट्रा शू मेकिंग कोर्स भी होता है, वो आई थिंक मैक्सिमम यहाँ पे बाटा आता है, बाटा और भी बहुत सारे शू कंपनीज भी आता है यहाँ पे। ये देखो यहाँ पे शू मेकिंग दिखाता हूँ, फिल पीस पड़े हुए मतलब जो दोज आर मेड बाय द स्टूडेंट्स और उनको खोला गया बनाया गया, यही सब कुछ है। बीच में टोकने के लिए क्षमा चाहता हूँ, तो अभी मैं आपको इस कॉलेज का कट ऑफ बताऊंगा, तो कट ऑफ है नहीं बताऊंगा, मैं आपको दिखा रहा हूँ, तो आप देख लीजिए, आप यहाँ से स्क्रीनशॉट ले लीजिएगा और नीचे मैंने लिंक दिया है, आप उसके थ्रू जाके मेन वेबसाइट में जाके आप देख सकते हो, और अगर चाहते हो तो किसी और भी कॉलेज का विजिट कर सकते हो उसका क्या जो कट ऑफ है। तो चलो फिर से शुरू करते हैं, और बीच में आके मैं और फिर से आपको नहीं टोकूंगा, ठीक है? तो लेट्स स्टार्ट। देखा कि लाइब्रेरी वेल मेंटेन्ड है। देखो लाइब्रेरी सभी कॉलेज में होते हैं, लेकिन फर्स्ट टाइम मैं देख रहा हूँ कि यहाँ पे स्टूडेंट्स बैठ के पढ़ रहे हैं, और सब कुछ बहुत ही ज़्यादा वेल मेंटेन्ड है। सब कुछ मैंने देखा, बुक्स बहुत सारे बुक्स है। यहाँ पे ऑनर लेवल प्रिंसिपल सर ऑफ दिस कॉलेज, तो एक्चुअली कॉलेज से 100 बच्चों थे पुरानो, और एक अलग लेगेसी आज इन लेदर टेक्नोलॉजी। तो सर अपनी एक कॉलेज लेदर टेक्नोलॉजी सम्पर्क किसी बोलते चाहिए, जो लेगेसी एत भलो प्लस बड़ो बड़ो कम्पनी लाइक बाटा एंड अदर कम्पनीज सबा आसे कॉलेजे। ঠিকই, কলেজটা তো 100 বছরের পুরনো, 103 বছর হয়ে গেল, 4 বছর। প্রশ্ন হচ্ছে যে যে পথটা পেরিয়ে এসেছি না, সামনের পথটাকে আরও কীভাবে আরও মসৃণ করা যায়, কারণ লেদার টেকনোলজি শুধু নয়, এখন ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটার সায়েন্স, হ্যাঁ, এই সমস্ত ডিসিপ্লিনগুলো যেহেতু এসেছে, এবং এই ডিসিপ্লিনগুলোর পরবর্তীকালে যাতে আমরা পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারি, হ্যাঁ, তো ঠিক সেই কারণেই, এবং রিসার্চ ফেসিলিটিকে আরও যাতে মানে মানে বিস্তৃত করা যায় সেই দিকে তাকিয়েই আমাদের চলতে হবে। কারণ এই কলেজের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই পার্টিকুলারলি লেদার টেকনোলজির রিলেটেড যে সমস্ত রিসার্চ ওয়ার্ক, হ্যাঁ, এই রিসার্চ ওয়ার্ক এর জন্যই ইনফ্যাক্ট এই কলেজের অ্যাক্টিভিটি অনেকের কাছে অনেক বেশি জানা। এডুকেশন তাছাড়াও গেট ক্যাট, এখানেও অনেক দাদারা অনেক সিনিয়র আই কলেজ স্টুডেন্টরা খুব ভালো ভালো র্যাঙ্ক করেছে। তো স্যার আপনারা কোন ইয়ে ফলো করেন যে এতটা ভালো এডুকেশন আপনারা প্রোভাইড করেন যে র্যাঙ্ক পর্যন্ত করেছে আপনাদের এখান থেকে ক্যাট গেটে? আমি আমি মনে করি আমাদের সমস্ত সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতেই শিক্ষকদের কিন্তু ট্যালেন্টের প্রভাবে প্রত্যেকটা কলেজেই দেখবে কিছু না কিছু ছাত্রদের ভালো একটা মাইলস্টোন আমরা অ্যাচিভ করি। তো এটা এটা শুধুমাত্র শিক্ষক নয়, ভালো ছাত্ররাও আমাদের এখানে আসে গভর্নমেন্ট কলেজে, সেটাই একটা বড় মানে কারণ। আপনার মতে কোন কোন ভালো কোয়ালিটি থাকা দরকার একটা স্টুডেন্টের ভিতরে ফর বি এ গুড ইঞ্জিনিয়ার? সবচেয়ে বড় জিনিস হতে হবে যে হি শুড বি সিনসিয়ার, সিনসিয়ার টু দা টু হিজ ডিসিপ্লিন, এবং তাকে আপডেটেড হতে হবে, আর তার ফিউচার স্কিমটা যেন অনেক পরিষ্কার থাকে যাতে সে গোলটা অ্যাচিভ করতে পারে। তো আমি তো মনে করি সরকারি কলেজগুলোতে শিক্ষকদের অবদান মানে যেটা ছাত্রদের রেজাল্টের মারফতই রিফ্লেক্টেড হয়। থ্যাংক ইউ স্যার। আরে প্রণাম স্যার, আপনি আমাদের গুরু, যেখানে বলেন। না না ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক, থ্যাংক ইউ। সব সিনিয়র্স অফ দিস কলেজ, জিএস এজিএস প্লাস ফোর্থ ইয়ার সিনিয়র্স এন্ড অলসো দ্য স্টুডেন্ট কাউন্সিল হেড অর্ণব ভুঁইয়াদা, তো দাদাকে আমার একটা কোশ্চেন আছে যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা আপাতত প্যারেন্টস যেটা মনে করে দ্যাট ইজ র্যাগিং, তো দাদা র্যাগিং কি আগে কলেজে হয়? র্যাগিং নিয়ে যদি বলি, র্যাগিং আমাদের কলেজে ঢোকার সময় সামনে বড় বড় করে অ্যান্টি র্যাগিং কমিটির একটা ব্যানার দেওয়া আছে, সেখানে অনেক সিনিয়রদের নাম দেওয়া আছে, কিন্তু ব্যানারটা দেওয়া আছে নামে মাত্র। কেন কি, কোনো যদি স্টুডেন্ট আমাদের কলেজে অ্যাডমিশন নেয়, সে দেখতে পাবে যে আমাদের কলেজটা কতটা ফ্রেন্ডলি ক্যাম্পাস। ইভেন মানে কোনো ফোর্থ ইয়ারের সিনিয়র তার সিনিয়রিটি যে জুনিয়রদের দেখাবে এই জিনিসটা আমাদের কলেজে নেই, সেটা তুমি চাইলে আমাদের কলেজের যে স্টুডেন্ট আছে তাদের থেকেও রিভিউ নিতে পারো। এটা সবার কাছ থেকেই সেম রিভিউ আসবে যে আমাদের কলেজে র্যাগিং বলে কোনো জিনিস নেই।
জুনিয়র এটা বলতে চাই যে যখন তুমি কোনো নতুন কলেজে যাবে তখন সব স্যারদের চেনো না, দোকানে গিয়ে ওপেন সিগারেট খাওয়া, বাজে কাজ করা, এটা তখন স্যার দাদারা বোঝাবে, ওটা ইন্টারাকশন প্লাস বোঝায়। তো ওই বোঝানোটাকে আদার র্যাগিং কনসিডার করে স্যারদের ব্যান্ডিং এইসব বাজে কাজ করবে না, আগে বোঝো যে ওটা আগে কি র্যাগিং কিনা র্যাগিং কি বোঝাতে চাইছে ভালো না খারাপ, দেন রিজন নিও। সব প্রথমে এসে এই যে দাদাগিরি করবে ওটা চলে না, একটা শিক্ষিত পরিবেশে চলে না, ঠিক আছে? তো কন্টিনিউ দাদা বলছি যে ফেস্ট টু পেপারে কিছু করো, ফেক ফেস্ট অ্যান্ড অলসো দ্য কালচারাল ফেস্ট। টেক ফেস্ট হলো গিয়ে পাঁচ বছর পর আবার কন্টিনিউ হলো, ঠিক আছে? তো পাঁচ বছরের একটা পর যে হলো একটা সিকোয়েন্স মানে মেনটেনের ব্যাপার ছিল। তো যখন ইন্টারাক্ট হয়েছে তো হয়তো অগোছালো হয়েছে ব্যাপারটা, বাট স্টার্টিং করেছে এটা মানে অনেকটা ব্যাপার। এরপরে যারা জুনিয়র আছে তারা ব্যাপারটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। টেক ফেস্টের নাম কি? ইঞ্জিনিয়ার্স। কালচারাল ফেস্টের নাম? এটা আমাদের টেক ফেস্টেরই টি শার্ট যেটা এরা পরে আছে। ইঞ্জিনিয়ার্স আমাদের রিজার্ভেশনে সবাইকে ওয়েলকাম থাকলো। এটা আমাদের কলেজ ওয়েবসাইট থেকে শুরু করে সব জায়গাতে আপডেট তোমাদের জন্য থাকবে, ইনভাইটেশনও থাকবে, সবাই এটাতে পার্টিসিপেট করে। এটা আমি কালচারাল ফেস্ট কি মানে কলেজের এই মাঠে তো দাদা হাইস্ট প্যাকেজের ব্যাপারে মানে হাইস্ট প্যাকেজ প্লেসমেন্টের ব্যাপারে প্লেসমেন্ট ওভারঅল বললে যদি আমি লিডারের ব্যাপারে আসি, আমি যেহেতু লিডার এজ এ স্টুডেন্ট, তো ফার্স্ট অফ অল বলবো লিডারে 100% প্লেসমেন্ট ওয়েবসাইটে গেলেও দেখতে হবে। তার ফার্স্ট অফ অল একটাই কারণ হচ্ছে আমাদের যেখানে এখানে বানতলা যে ক্যাম্পাসিং আছে লিডার কমপ্লেক্স, যেখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংটা এমনকি সেখানে হয়, তো এটা খুব ভালো যে ওখানেই ট্রেনিং হয়, অ্যাজ অফ অল জবটা ওইখান থেকেই পাওয়া যায়। তো লিডার হিসাবে আমি যেটা বলতে পারি, অ্যাজ অফ অল লিডার হিসাবে প্লেসমেন্ট খুব ভালো, খুবই ভালো। তো পুরানো দিনে যদি আমি কিছু একটু আগে যাই, তো সেখানে লিডারের প্লেসমেন্ট হিসেবে ভালো প্লেসমেন্ট ছিল। রিসেন্টলি একটু খারাপ হয়েছে করোনার জন্য। পুরোনো প্লেসমেন্ট বলতে তোমার বাংলাদেশ থেকে বিশেষ কিছু কোম্পানি আসতো লিডারের জন্য। এখন আমি অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারিকে কোয়েশ্চেন করবো অ্যাবাউট হায়ার স্টাডি। অ্যাকচুয়ালি হায়ার স্টাডিও এখানে খুবই ভালো হয়, আমি শুনেছি যে গেট ক্যাট এরকম এক্সামেও র্যাঙ্ক করে এখান থেকে স্টুডেন্টরা, তো আমি সেটা নিয়ে একটু শুনতে চাইছি দাদার কাছ থেকে। হায়ার স্টাডি বলতে অনেকেই তো ইঞ্জিনিয়ারিং করতে আসে, সবার লক্ষ্য অন্যদিকে থাকে। তো অনেকেরই লক্ষ্য থাকে যে ইঞ্জিনিয়ারিংয়ের টেকনোলজি লাইন থেকে ছাড়িয়ে এমটেকের দিকে যাওয়া বা অন্যান্য নতুন কিছু করা। তো সেই জন্য অনেকে গেটের জন্য প্রিপারেশন নেয়, ইউপিএসসির প্রিপারেশন নেয়, অন্যান্য হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নেয়। তো এই কলেজে স্যারেরাও অনেকে হেল্প করেন এবং নিজেরাও অনেক মানে স্টুডেন্টরা এফোর্ট দেয় দাদাদের কাছ থেকে, সিনিয়রদের কাছ থেকে যখন জানতে পারে দাদাদের এক্সপিরিয়েন্স যে হায়ার স্টাডির জন্য কীভাবে তারা প্রিপারেশন নেবে। এখানে হায়েস্ট প্যাকেজের যদি কথা বলা হয়, আমাদের লাস্ট যে ব্যাচটা বেরোলো সেই ব্যাচে হায়েস্ট প্যাকেজ 14 লাখের পেয়েছে একজন, আর তারপরে ওভারঅল প্যাকেজ আমাদের 16 লাখের এভারেজ থাকে সিএসআইটিতে। এবার প্লেসমেন্ট কী জিনিস, প্লেসমেন্ট যারা নতুন আসছে ভিডিওটা যদি তারা দেখে তাদের জন্য প্লেসমেন্ট কী জিনিস না, প্লেসমেন্ট এখন যার পরিস্থিতি দাঁড়িয়েছে প্লেসমেন্ট হচ্ছে গভর্নমেন্ট জবের মতো। যতগুলো আইটি কোম্পানি আছে ধরো, প্লেসমেন্ট তারা কী করে, নিজেরাই অফিসিয়ালি যেগুলো বড় কোম্পানি, আমি তাদের কথা বলছি, ইনফোসিস হয়ে গেল, টিসিএস হয়ে গেল, উইপ্রো হয়ে গেল, এগুলো কী করে না, অফিসিয়ালি তারা ওয়েবসাইটে তাদের নোটিফিকেশান বের করে। এবার ওই নোটিফিকেশান থেকে তোমাকে ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই করতে হবে, তার বেসিসে তারা অনলাইন এক্সাম নেবে, তারপরে যা কিছু হবে সে মানে তারপরে সে মানে কি আমাদের কলেজে কোনোরকম অফ ক্যাম্পাসিং যেটা সেটা কলেজে এসে এক্সাম নিচ্ছে ওটা কিন্তু এখন প্রায় উঠে গেছে। তারা আসে কলেজে, কলেজে আছে স্টার্টআপ কোম্পানি। স্টার্টআপ কোম্পানি আগের বছর এসেছিলো আমাদের কলেজে, প্রায় 2 স্টার্টআপ কোম্পানি এসেছিলো, তার মধ্যে আমার একটার নাম আপাতত মনে নেই, আরেকটার নাম হচ্ছে অ্যালুমনাস। অ্যালুমনাস কোম্পানি আমাদের এখান থেকে 3 জনকে হায়ার করেছে লাস্টবার। আর হায়ার স্টাডিজের জন্য এখানে হায়ার স্টাডিজও আমি ইনক্লুড করছি। হায়ার স্টাডিজ কী হয়, হায়ার স্টাডিজে সে যদি যায় বিটেকের পরে এমটেক করবে, এমটেকের জন্য আমাদের কলেজে আমি বলবো লাস্ট আমাদের সবচেয়ে লোয়েস্ট গেট র্যাঙ্ক হচ্ছে 60, যেটা হচ্ছে লাস্টবারের আগের ইয়ার, আর এইবারে 105 সামথিং এরকম আমাদের গেটের র্যাঙ্ক আমাদের। এটা হয়ে গেল গেটে হায়ার স্টাডিজের জন্য। তারপরে আমরা যদি গভর্নমেন্ট জবের দিকে যাই, গভর্নমেন্ট জব নয় তার আগে হচ্ছে ক্যাট আছে এমবিএর জন্য। এবার এমবিএতে অনেকে যায় বিজনেস এর লাইনে, বিজনেস মানে ওটা কী বলে বিজনেস ম্যানেজমেন্ট, তো ওটাতে ক্যাট যে এক্সামটা ওটাতেও 99.98% পাওয়া স্টুডেন্ট আমাদের কলেজ থেকে আছে, যেটা আমাদের এইবারেই পেয়েছে এবং সে আইআইএমে পড়ছে। তো মানে পরিস্থিতিতে আমি বোঝাতে চাইছি এটা যে স্টুডেন্টের উপর ডিপেন্ড করবে নাকি কলেজ বাকি থাকবে সেটাও কোনো বাদ যায়। গভর্নমেন্ট জবের যেটা কেস, আমাদের কলেজে লাস্ট 2 বছরের মধ্যে আমাদের ইনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি এখন বাজারে খুব চলছে, তোমরা সবাই জানো হয়তো, ইনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চারদিকে চোর খুঁজে বেড়াচ্ছে বাজারে। তো সেই ইডি অফিসারও অনেকে হয়েছে আমাদের সিনিয়ররা, তারও দেখছে আমাদের লেদারের যে স্টার্টিং প্যাকেজ হয় এটা একটু লোয়েস্ট প্যাকেজ হয়, তার জন্য অনেকে কী করে লেদার স্ট্রিমের যারা থাকে অনেকে শিফট করে আইটি কম্পিউটারেও গেছে, তারও এক্সাম্পল আছে, অনেকে গভর্নমেন্ট জবেও গেছে। আমি যে ইডি অফিসার বললাম সে কিন্তু লেদার থেকেই গেছে শিফট করে গভর্নমেন্ট জবে। এরকম আরও অনেক গভর্নমেন্ট জব আছে, আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল করতে বললাম। সাজেশন ফর দ্য জুনিয়ার্স একটা করে কিছু, যেগুলো তোমার মনে হয় যে তুমি অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে কোনো ব্যাপার না, বাট আমি এটা শিও যে কখনোই ওয়েবসাইট দেখে বা নিজে থেকে ঘরে বসে কখনো কলেজে যাবে সব কিছু জানা যায় না। ডেফিনেটলি সিনিয়র দাদারা যদি না থাকতো আমি এতটুকু জানতামই না, প্লাস যারা বাকিরা এই কলেজ নিয়ে অনেক ফালতু ভিডিও বানায়
তাদেরকেও বলি যে ওইভাবে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই, বানানো উচিত না, কলেজ নিয়ে প্রপারলি জেনে তারপর ভিডিও বানাও, সিনিয়র না থাকলে কখনো এত ইনফরমেশন জানা যায় না। তো যেটা বলবো যে দুটো দিকই আছে, একটা খারাপ দিক আছে একটা ভালো দিক আছে, তো ডিপেন্ড করবে তার উপর সে কোন দিকটা নেবে, ঠিক আছে। সে যদি ভালো দিকটা নেয় তো তার ফিউচার আরও ব্রাইট হবে, যদি খারাপ দিক নেয় তো তার স্টার্টিংয়ে মনে হবে যে আমি ভালো আছি, বাট ফিউচারে গিয়ে কী হবে না বুঝতে পারবে সে, তখন রিয়েলাইজ করবে যে আমি যেই টাইম মানে যেটা করেছি সেটা ঠিক না, ঠিক আছে। তো এটাই বলবো যে সব কিছু ভেবে কাজ করতে, ঠিক আছে। তুমি মানে কলেজ লাইফে কোনগুলো করা দরকার, মানে খুললা মানে কী কী করলে করা দরকার? হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি যেটা রিয়েলাইজ করেছি, ফার্স্ট অফ অল একটা গোল সেট আপ করা দরকার, যে ইঞ্জিনিয়ারিং করতে এসেছে আমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকবো না গভর্নমেন্ট জব করবো না হায়ার স্টাডিজ করবো, এটা একদমই যে ফার্স্ট ইয়ার আসবে সে অবশ্যই বুঝতে পারবে না, তার কিছু টাইম লাগবে, বাট সেকেন্ড ইয়ারের কাছাকাছি আমার মনে হয় তার বুঝে যাওয়া দরকার যে তার ফিউচার গোলটা কী, সেই গোল ওয়াইজ আমি তাকে বলবো এগিয়ে যেতে ফার্স্ট অফ অল সেই দিকে। তো আজকের ইন্টারভিউ এখানে শেষ করছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো বাট এত ইনফরমেশন কোথাও পাবে না, বলবো পুরোটা শোনার জন্য খুব ভালো লাগবে। তো এখানে শেষ করছি, থ্যাংক ইউ দাদা, ঠিক আছে, থ্যাংক ইউ দাদা। बाकी में सीनियर लोग और सर बहुत ही अच्छे थे, मतलब ये मेरा फर्स्ट ऐसा रिव्यू है कि मैं प्रिंसिपल सर के साथ बैठ के मैंने इंटरव्यू लिया। अरे यार ऐसे कैसे जा रहा हो यार बिना सब्सक्राइब किए, ऐसे अच्छा लगता है क्या? सोच के देखो ना इतना पैसा लगता है। एक बात बताओ, वो जो सब्सक्राइब बटन है उसको क्लिक करने में क्या पैसे लगते? नहीं लगते ना, लेकिन मुझे बहुत पैसे लगते हैं भाई ऐसे वीडियो बनाने के लिए, खुद का खर्चा, अगर कोई दोस्त गया तो उसका खर्चा जाना, तो प्लीज़ यार सब्सक्राइब कर दो यार, सब्सक्राइब कर दो। कर दिया ना, अब ठीक है, अब बेल आइकन भी प्रेस कर दो और चलो फिर वीडियो स्टार्ट कर दो। रियली प्रिंसिपल सर और सीनियर सर रियली ग्रेट। तो ये वीडियो यहीं पे खत्म करेंगे, मिलते हैं नेक्स्ट वीडियो में। ओ टैगलाइन बोलना भूल गया ना पापा, टैगलाइन काहे नहीं बोला बे? हाँ जिंदगी जीते रहिए, सिर्फ काटिएगा मत, मिलते हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के टाटा, वंदे मातरम।